মাই ডিয়ার ফ্রেন্ডস, এই টেক পয়েন্ট ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করি সকল বন্ধুরাই ভালো আছেন। আজ এটা আমার চ্যানেলের নতুন ভিডিও এবং এই ভিডিওটি আমার প্রথম ভিডিও এই টেক পয়েন্ট ভিডিওতে। আর আজ আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি একটি চার তারওয়ালা টেবিল ফ্যান কীভাবে মেরামত করতে হয়, কী কী সমস্যা হয়ে থাকে সাধারণত। এটার সম্পূর্ণ আমি ডিটেলস দেখাবো আপনাদের। এখানে চার তারে যে কমন ওয়্যারটা সেটা কিন্তু কাজ করছে না, বাকি তিনটা রেগুলেটিং ওয়্যারগুলো কাজ করছে। আর এটা সমস্যা কেন হচ্ছে সেটা আমি সবিস্তারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছি। এজন্য বলছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আশা করছি যারা জানেন না এই বিষয়ে, এই ভিডিওটি দেখলে আপনারা বাসা বাড়িতে নিজেরাই নিজেদের টেবিল ফ্যান খুলে এটা মেরামত করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো টেকনিশিয়ানের প্রয়োজন হবে না। প্রথমে আমরা এটা মাল্টিমিটার দিয়ে চেক করে নিব। মাল্টিমিটারের নবটি ওমসে রেখে যে ব্ল্যাক ওয়্যার আছে এটা ব্ল্যাক এসে কন্ট্যাক্টে দিয়ে বাকি তিনটা ওয়্যারের সাথে কন্ট্যাক্ট করে দেখতে পাচ্ছেন কোনো ওমস দেখাচ্ছে না, কিন্তু অন্য যে তিনটে রেগুলেটিং ওয়্যার আছে সেখানে ওমস দেখাচ্ছে, অর্থাৎ রেজিস্ট্যান্স দেখাচ্ছে কয়েলের। বাকি তিনটে দেখাচ্ছে, কিন্তু আপনার যে ব্ল্যাক ওয়্যার যেটা আমরা কমন হিসেবে ধরে থাকি সেই কমন ওয়্যার থেকে কোনো ওমস আসছে না। যে সামান্য ওমস দেখা যাচ্ছে এটা হচ্ছে হাতের রেজিস্ট্যান্সের জন্য, যেহেতু দুই হাত দুইটা কন্ট্যাক্টে রয়েছে এটা। আর এখন আমরা এটা ইনসাইডে খুলে দেখাবো যে সমস্যাটা কোন জায়গায় হয়েছে। তার জন্য যে চারটা স্ক্রু আছে সেই চারটা স্ক্রুই সুন্দরভাবে খুলে নিতে হবে। বন্ধুরা, আর এই ভিডিওটি আমি সম্পূর্ণই রিয়েল টাইম ভিডিও দিয়েছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে একটি ভিডিও দেখলে পরবর্তীতে বারবার যাতে না দেখা লাগে। সেক্ষেত্রে আপনার এই রিয়েল টাইম ভিডিওটাই বেশি কার্যকরী হবে। সেজন্য আমি সিদ্ধান্ত এটাই নিয়েছি যে চারটা ও স্ক্রু থেকে নাট চারটা আমরা বিয়োজন করে ফেললাম। দেখতে পাচ্ছেন যে উপরের যে কভার আছে, দুই পাশে দুইটি কভার এবং বেয়ারিং এর যে অংশটা আছে সেটা আলাদা করে ফেললাম। এর হচ্ছে কয়েল, আর আর্মেচারের ভিতর দিয়ে কয়েলটা এভাবে আছে। আমাদের সর্বপ্রথম যে কন্টাক্ট পয়েন্টটা খুলে দেখতে হবে কোন জায়গা থেকে সমস্যা। নিশ্চয়ই কোনো কন্টাক্ট পয়েন্ট থেকে ফায়ারিং হয়ে সেখান থেকে ডিসকানেক্ট হয়েছে যে কমন ওয়্যারটা, অন্যথায় অটো থাকে, সেই অটোটা কেটে গিয়েছে। এই দুইয়ের এক হবে। প্রথমে আমরা এই কন্টাক্ট পয়েন্টটা খুলবো। সাবধানতার সঙ্গে কন্টাক্ট পয়েন্ট খুলতে হবে, কেননা এই কন্টাক্ট পয়েন্ট যদি আপনি অসাবধানতার সঙ্গে খোলেন তাহলে সামান্য নাইফের খোঁচাতেই যে কোনো ওয়্যার যদি কেটে যায় সেক্ষেত্রে আপনি বড় বিপাকে পড়বেন। কারণ এই আর্মেচারের ওয়াইন্ডিং একটা কেটে গেলে সেটা সোল্ডারিং করা খুবই কষ্টসাধ্য। অনেক ক্ষেত্রে সম্পূর্ণ কয়েল ধরেই বাদ দিতে হয়। এজন্য আপনাদের বলবো সাবধানের সঙ্গে কাজটা করবেন। তো আলতোভাবে এই এক একটি করে এই কন্টাক্ট উঠাবেন, অর্থাৎ আপনার যে থার্মাল যে প্রোটেক্টরের যে কেবল দেওয়া আছে, অর্থাৎ কানেক্টিং কেবল বলা হয়, এটা এর একটা করে খুলে খুলে দেখতে হবে যে কোনো কন্টাক্ট পয়েন্টে এটা পুড়েছে কিনা। আমাদের ওখানে কোনো কন্টাক্ট পয়েন্ট পুড়েনি। এখানে একটি অটো দেখা যাচ্ছে, থার্মাল প্রোটেক্টরের যে অটো সেটা। এই থার্মাল প্রোটেক্টর অটো সব কয়েলে থাকে না, বিশেষ করে
কিছু কিছু কোম্পানির সিলিং আপনার টেবিল ফ্যানের কয়েলে দেখা যায় এই থার্মাল প্রোটেক্টরের অনেক সুবিধা আছে, যে অতিরিক্ত ওভারহিট হলে এই থার্মাল প্রোটেক্টর কয়েলটা সম্পূর্ণ ডিসকানেক্ট করে দেয়, আবার যখন ঠান্ডা হবে অটোমেটিক এটা অন হয়। এটা হচ্ছে থার্মাল প্রোটেক্টরের কাজ। অর্থাৎ লো ভোল্টেজ হাই ভোল্টেজ যে যদি এটা চালানো হয় সেক্ষেত্রে এই থার্মাল প্রোটেক্টর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যে থার্মাল প্রোটেক্টর কেটে যেয়ে আপনার কয়েলটাকে পুরার হাত থেকে রক্ষা করবে। আর থার্মাল প্রোটেক্টর এইভাবে পরীক্ষা করতে হয় যে মাল্টিমিটার ওহমসে রেখে আপনার সেই কেবলটা দেখতে পাচ্ছেন যে ইনসাইড ইনপুট সাইড এটা হচ্ছে কিন্তু শর্ট দেখাচ্ছে, অর্থাৎ আপনার রেজিস্ট্যান্স দেখাচ্ছে, কিন্তু বাকি সাইডে যেখান থেকে আপনার কয়েল থেকে আউট আসছে সেখানে কিন্তু কোনো ওহমস দেখাচ্ছে না। অর্থাৎ আপনার থার্মাল প্রোটেক্টর যেহেতু একটা রেজিস্টরের কাজ করে সেক্ষেত্রে আপনার নিয়ম অনুসারে এটা এখানে ওহমস দেখাবে, কিন্তু এখানে কোনো ওহমস দেখাচ্ছে না। তার মূল অর্থ হচ্ছে এটা ভিতর থেকে কেটে গিয়েছে, হয়তো কোনো লুজ কন্ট্যাক্ট বা ওভারহিট অথবা ভোল্টেজ লো বা ভোল্টেজ হাই, এই কারণে থার্মাল প্রোটেক্টর কেটে থাকে। আর থার্মাল প্রোটেক্টর আপনার কাছে যদি থেকে থাকে তাহলে অবশ্যই এটা পরিবর্তন করে দেবেন। যদি পরিবর্তন করে দেন সেক্ষেত্রে আপনার কয়েলটা আবার পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় ভোল্টেজের সেক্ষেত্রে আপনার কয়েলটা না পুড়ে আপনার থার্মাল প্রোটেক্টরই কয়েলটাকে রক্ষা করবে। আর যদি একান্ত যদি থার্মাল প্রোটেক্টর না থাকে সেক্ষেত্রে আপনি ওটা ডাইরেক্ট কানেকশন দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে একটু রিস্ক থেকে যায় কয়েলটা পুড়ে যাওয়ার। যাই হোক, আমাদের কাছে এটা নাই থার্মাল প্রোটেক্টর, এই জন্য আমরা ডাইরেক্ট কানেকশন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়েই আমি সাথে আছি অনুপ, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এমন এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার এবং আপনার বন্ধু বান্ধবদের উপকারে লাগে ভিডিওগুলি। আর কমেন্ট করে জানাবেন যে কোন ধরনের টেকনিক্যাল ভিডিও দিলে আপনাদের সুবিধা হবে। আমি যেহেতু মাল্টি সেকশনে কাজ করি টেকনিক্যাল সাইডের, আমি সব ধরনের টেকনিক্যাল ভিডিও আপলোড করার চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন যে আমরা এখানে জয়েন্ট দিয়েছি ডাইরেক্ট কানেকশনে এবং ওহমস দিয়ে আমরা এখানে চেক করব। দেখতে পাচ্ছেন যে রিডিং দেখাচ্ছে, অর্থাৎ এখানে ওহমস দেখাচ্ছে আমাদের কয়েল থেকেই। এখন এটা সবগুলোই কিন্তু কয়েলের যে রেজিস্ট্যান্স সেটা দেখাচ্ছে। আর এখন আমরা সেই কভারগুলো বসিয়ে ভালোভাবে আর্মেচারের কয়েলের সাথে এটা বেঁধে দেব। আর এই যেখানে যে কন্টাক্ট পয়েন্ট এইখানে একটু সোল্ডারিং করলে বেটার হয়, না করলে সমস্যা নাই যদি আপনার ইনসুলেটর ভালো থাকে। দেখতে পাচ্ছেন যে আমাদের ইনসুলেটর প্রবেশ করানো হয়ে গিয়েছে। এবার যেখানে যে কয়টি ইনসুলেটর দরকার সেই কয়টি ইনসুলেটর নিয়ে সেটা সংযোজন করতে হবে। আর এটা বাঁধার জন্য আমরা ব্যবহার করব যে মোটা যে ফেটি সুতা আছে, যেগুলো সাধারণত যে কাপড় তৈরি করে গরমের কাপড়, অর্থাৎ আপনার যে লেপসানোর যে ফেটি সুতা মোটা আকারের, সেটা এখানে ব্যবহার করবেন। তাহলে সুবিধা কি যে ওটা নমনীয়, খুব ভালোভাবে আটা যায় এবং এটা পরবর্তী বার্নিশ করলে একেবারে খুব ভালো একটা বার্নিশ হয়। আর
কট সুতো এই জন্য আমি ব্যবহার করতে সাজেস্ট দেব না। তার একটি কারণ যে কট সুতো খুব হার্ডই হয়, যার কারণে আপনার যে কয়েলের যে ইনসুলেটর থাকে উপরে, ওটা কেটে গিয়ে কয়েলে চাপ লেগে সেক্ষেত্রে কয়েল পুড়ে যায়, ওভারহিট হয়। এই কারণে আমি এই নমনীয় সুতোটি ব্যবহার করছি, ফেটি সুতা। দেখতে পাচ্ছি আমি 2 পর্দা করে দিয়েছি। ভিডিওটি যদিও বোরিং মনে হচ্ছে, কিন্তু এটা যারা বিগিনার আছেন অবশ্যই দেখবেন, আপনাদের কাজে লাগবে। যেভাবে খুব শক্তপোক্ত ভাবে এটা বেঁধে দিতে হবে কয়েলটা। যেখানে ডাবল গিট দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনাদের সুবিধা মতো এখানে গিট দেবেন, যাতে করে ব্রিকগুলো মারা না যায়, সেই কাজটাই করবেন। আমাদের বাধা অনেকটাই সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপরেও আরেকটি ফোর দিয়ে আমরা এখানে বাইন্ডিংটা শেষ করব। যে সকল বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিওটি আপলোড করব আমার চ্যানেলে, যে কোনো টেকনিক্যাল ভিডিও, আপনার নোটিফিকেশনের সাথে সাথে চলে যাবে। এবং যেভাবে আমরা এটা খুলেছিলাম সেই রূপভাবে আমরা আর্মেচারের ভিতর রোটরটা প্রবেশ করাবো। রোটরটা যেন উল্টো না হয়ে যায়, বা কয়েলটা যাতে উল্টো সেট না করা হয়ে যায়। উল্টো সেট হলে এটা উল্টো ঘুরবে এবং কিছু সময়ের ভিতর কিন্তু কয়েল পুড়ে যাবে। এই জন্য বন্ধুরা বলছি, এটা সাবধানের সঙ্গে লাগাবেন। যখন খুলবেন তখনই মার্কিং করে রাখতে পারেন আপনারা, তাহলে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমাদের বডিটা কিন্তু অ্যাটাচড হয়ে গিয়েছে, এবং এখন বডিতে যে 4টি স্ক্রু আমরা প্রথমে খুলেছিলাম যেভাবে, সেইভাবেই তার বিপরীতভাবে আমরা এটা সংযোজন করতে ফেলবো। বন্ধুরা অবশ্যই আমি যেভাবে স্ক্রুটা লাগাচ্ছি এইভাবে ফলো করবেন, আড়াআড়ি লাগানোর জন্য চেষ্টা করবেন। আড়াআড়ি না লাগালে যে সেন্টার পজিশনে আর্মেচারও থাকে না, আবার এটা হচ্ছে একদিকে চাপ খায়, অর্থাৎ এরো হয়ে যায় ভিতরে। সেই ক্ষেত্রে আপনার জ্যাম হবে, অবশ্যই জ্যাম হবে। সেটা প্রতিরোধ করার জন্য আপনাকে অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতে হবে, যে যে সোজা আপনি টায়ার দিচ্ছেন তার বিপরীত নাটে টায়ার দেবেন। তার পাশেরটা যদি বেশি টাইট দিয়ে ফেলেন তাহলে কিন্তু ওটা আর হয়ে যাবে। সেজন্য 4টা নাট বা স্ক্রু সম পরিমাণ টাইট হতে হবে। এই 4টা স্ক্রু পর্যাপ্ত পরিমাণে টাইট আছে, এবং দেখতে পাচ্ছেন যে খুব ইজি আছে মোটরটা। এখন আমরা ফাইনালি এটা চেক করে দেখব যে আমাদের কাজটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে কিনা। তার জন্য আমরা একটি এসি কট ব্যবহার করব। আর সেটার প্রথমে আমরা যে কমন ওয়্যারটা আছে যে কালো রঙের, সেটার সাথে আমরা একটি কন্টাক্ট জুড়িয়ে দিব, এবং বাকি যে 3টা ওয়্যার আছে সেই 3টা ওয়্যারের সাথে আমরা ওটা টেস্ট করব। অর্থাৎ বাকি 3টা ওয়্যার রেগুলেটিং কাজ করছে। দেখতে পাচ্ছেন যে নীলটা খুব ভালোভাবে ঘুরছে, লালটাও ঘুরছে, সাদাটাও ঘুরছে। দেখতে পাচ্ছেন বন্ধু, আমাদের যে কমন ওয়্যারটা ডিসকানেক্ট ছিল অটোর
ফল্টের কারণে সেটা কিন্তু আমরা এখন ঠিক করতে পেরেছি। ধন্যবাদ সকলকে আমার পাশে থাকার জন্য, এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।